আমরা কবিতাকে চিনবো, এক একটা কবিতা তো এক একটা ক্যারেক্টার, এক একটা মানুষের মতো, তাদেরকে চিনতে হবে, জানতে হবে, না হলে আমরা কিছুই বুঝবো না, সেটারই চেষ্টা করছি আমরা। কবিতা রঙ্গ হলে আমাদের আজকের পর্ব শুরু করে দিচ্ছি। আজকেও অবশ্যই বিরতির আগে একরকম, বিরতির পরে আর এক রকম, বিরতির আগে যাদের নিয়ে আসবো কেউ একা নয়, একসঙ্গে অনেকে। প্রণতিদের, প্রণতি ঠাকুরের পরিচালনায় সূর্যাবর্ত, সূর্যাবর্তে সকলে আসবে সমবেত কবিতা সঙ্গে নিয়ে। এর কিন্তু একটা অন্য স্বাদ, অন্য গন্ধ। দেখুন আমার কথা মিলিয়ে নিন। একেবারে জমে যাবে দুই পারে দুই বাংলা, মাঝে কাঁটা তারের বেড়া, সকাল হলে ওপারে সব, সন্ধে হলেই ঘেরা। পাসপোর্ট নেই, ভিসাও নেই, কে আরো সব রাখি, ভাব মানি না, ডাক মানি না, আমরা হলো পাখি। বাংলা নাকি ভাগ হয়েছে, ভাগ বুঝি না আমি, ইচ্ছে হলেই দুপার ছুঁয়ে বৃষ্টি হয়ে নামি, এপার ওপার ভিজিয়ে দিতে বাড়াই চলার বেগ, আটকাবে কে আমায় বলো, আমি হলো মেঘ। বাংলা হলো দু টুকরো, বাংলা হলো দুই, রোদ বললো এই তো আমি বাংলা মাকে ছুঁই, সকাল হলে দুই পার্কেই রাঙিয়ে দিয়ে যায়, ভাগের হিসেব কে আর বোঝে, বাংলা তো একটাই, ভাগ করেছো বাংলাটাকে তাই বুঝি আঁকে, আমায় কিন্তু বাধা টাধা দেয় না বিএসএ, বিডিআরও দাঁড়িয়ে দেখে আমার আসা যাওয়া, আমি হলুম বাংলার সেই প্রাণ জুড়োনো হাওয়া। বাংলাটাকে ভাগ করতে পারবে না তো কেউ, ছলাক ছলাক বলল হেসে পদ্মা নদীর ঢেউ, ঢেউ জুড়েছে এপার ওপার, দু চোখ মেলে দেখ, ভাগ মানি না, দাগ মানি না, বাংলা আমার এক। রবীন্দ্রনাথ সঠিক বলে গিয়েছিলেন রামের জন্মস্থান কোথায়। যারা তা মানতে চায় না তাদের কবিতা ও গানে, শিল্পে ও মনুষ্যসমায় কোনো অধিকার নেই। যারা পুতুল দেবতা মানে না তারা ভুলে যাবে মসজিদ গির্জা গুরুদ্বারগুলিও আসলে পুতুল। তারা আত্মছলনাময় পুতুল খেলা খেলতে চায় তো খেলুক, তারা বিশ্ব নিখিলে মধুরে মধুর চিনবে না কোনো দিন। এতগুলো শতাব্দী গড়িয়ে গেল মানুষ তবু ছেলে মানুষ থেকে গেল, কিছুতেই বড় হতে চায় না, এখনো বুঝলো না যে আকাশ শব্দটার মানে চট্টগ্রাম কিংবা বাঁকুড়া জেলার আকাশ নয়। মানুষ শব্দটাতে কোনো কাঁটা তারের বেড়া নেই, ঈশ্বর নামে কোনো বড় বাবু এই বিশ্ব সংসার চালাচ্ছেন না। ধর্মগুলো সব রূপ কথা, যারা সেই রূপ কথায় বিভোর হয়ে থাকে তারা প্রতিবেশীর উঠোনে ধুলো মাখা শিশুটির কান্না শুনতে পায় না, তারা গর্জন বিলাসী অনুভব করতে পারে না ঐক্যতা। কিছু কিছু মানুষ আমাদের সাবালক করার জন্য মাথা খুঁড়ে গেলে তাদের বড় বড় ছবি ঝোলানো হয়, আসলে গ্রাহ্য করে না কেউ। আয় কামান তোরা আয়, পৃথিবী ভর্তি বুড়োকালের পাগলামি দেখে আমরা একটা গাছতলায় দাঁড়িয়ে হাসাহাসি করি। দুপাশে ধানের গোলা, মাঝখানে মস্ত মড়াই, ধান খেতে ভিড় জমাতো বুলবুলি পায়রা চড়ায়, খোড়ো চাল মাটির তাওয়া, কাবে লাউয়ের মাচা, প্রতিদিন সন্ধে হলে আসতেন রহিম চাচা, হাটপাড়ে শহর থেকে আনতেন লাটাই ঘুড়ি, অথবা বেতের ধামার বাকাসা কদমা মুড়ি, ছিল না জাতির বালায় ভেদাভেদ আপন পর, কবি কার কথা সেসব মরিনি ছাবাসা ধূসর, হয়তো সেইখানে আজ দোতলা দালান বাড়ি, উঠোনে রহিম চাচা এক মুখ ফর্সা দাড়ি, ডাকছেন দুহাত নেড়ে
কাটা খটখটের আওয়াজ, বেয়ারেট কামার গুলি, এ মাটি অঙ্গ ছিল সে কথা কেমনে ভুলি। ভোলা কি সহজ এতই, যাই এই যাই কি ভোলা, মানুষের হাতের বাঁধন কাটাতে যায় না খোলা। মানুষের হাতের বাঁধন কাটাতে যায় না খোলা। তোমার শীতল লক্ষা আর আমার মন রাখি, তোমার ভৈরব আর আমার রূপ নারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি। এক জল, এক ঢেউ, এক ধারা, একই শীতল পতন নবগাহ, শুভদায়িনী শান্তি। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায়। তোমার নারকেল, সুপুরি, অশোক, শিমুল, আমার তাল, খেজুর, শাল, মহুয়া, এক ছায়া, এক মায়া, একই মুকুল মঞ্জুরি। তোমার ভাটিয়া, আমার গম্ভীরা, তোমার শাড়ি জারি, আমার বাউল, এক সুর, এক টান, একই অকুলের আকুতি। তোমার টাঙ্গাইল, আমার ধনেখালি, তোমার জামদানি, আমার বালুচর, এক সুতো, এক ছন্দ, একই লাবণ্যের টানা পড়ে চলেছে একই রূপনগরীর হাত ছানিতে। আমরা এক বৃন্তে দুই ফুল, এক মাঠে দুই ফসল, আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা, আমাদের দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়, আমাদের এক সুখ, এক কান্না, এক পিপাসা, ভূগোলে ইতিহাসে আমরা এক, এক মন, এক মানুষ, এক মাটি, এক মমতা, পরস্পর আমরা পর নই, আমরা পড়শি, আর পড়শি তো আরশির মুখ। তুমি সুলতানা, আমি অপূর্ব, আমি মাহবুব, তুমি শ্যামলী। আমাদের শত্রু সেই এক, যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে, বিরূপ করে, বিমুখ করে। কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে, কে রুখবে বাতাসের অবাধ স্রোত, কে মুছে দেবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন। তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি, আমি তোমার ভাষা বলি, তুমি আশ্চর্যকে দেখো। এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার কার সাধ্য? অমৃতদীপিত সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, বিনা সুতোয় রাখি বন্ধনের কারিক, আমরাই একই অন্যের হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর মঙ্গলের দূত, আমরাই চিরন্তন কুশল সাধু, আমরাই চিরন্তন কুশল সাধু। বলুন, প্রত্যেক দিন কবিতা শুনতে শুনতে আর আপনাদের শোনাতে শোনাতে ঘড়ির কাঁটা তো এগিয়েই চলে। আজও সময় হয়ে গেছে সেই ছোট্ট বিরতির। বিরতিটা সবসময় আমরা ছোট্ট বলি, কারণ খুব বেশিক্ষণ কোথাও গিয়ে আপনারা যেন আটকে না পড়েন সেটাই আমরা চাই। তাই জন্য আর একটু সময় এক্ষুনি ফিরে আসবো আমাদের পরের শিল্পীকে নিয়ে, অবশ্যই সঙ্গে কবিতা, আপনারা সঙ্গে থাকুন।